কই আগরতলা আর কই উগারতলা। শিবির চিন্তা করে শিক্ষা, প্রগতি, দেশপ্রেম এবং ইসলাম নিয়ে, আর তারা চিন্তা করে টেম্পো স্ট্যান্ড দখল নিয়ে, বাজার দখল নিয়ে, বিভিন্ন ধরনের চাঁদাবাজি নিয়ে। তারা ক্ষমতার ধারে কাছেও নাই, কিন্তু এখনই তারা যে অবস্থা শুরু করেছে, দেশে যে রাহাজানি শুরু করেছে, তারা ক্ষমতা যেতে পারলে কী অবস্থা করবে তা অনুমেয়। সুতরাং আপনারা সবাই সাবধান থাকিয়েন সকল ধরনের স্বৈরাচারী মনোভাব এবং এই সংশ্লিষ্ট গ্রুপগুলো থেকে।